বন্ধুরা কেমন আছো সবাই? এই ছবিটা একটু লক্ষ্য করো। এই ছবিটা দেখা মাত্রই তোমাদের মাথায় কি কোনো ফিকশনাল ক্যারেক্টার বা কাল্পনিক চরিত্রের কথা মাথায় আসছে? এই ছবিটা দেখলেই তোমাদের মাথায় যে কাল্পনিক চরিত্রের কথা আসতে পারে সেটি হচ্ছে স্পাইডারম্যান। তো স্পাইডারম্যানকে আমরা কিভাবে চিনি? স্পাইডারম্যানকে চিনি আমরা বিভিন্ন ধরনের কমিক্স বা বিভিন্ন বই বা বিভিন্ন সিনেমার মাধ্যমে। তো এই যে স্পাইডারম্যান, ওর কাজ কি? ও এক ধরনের জালক সৃষ্টি করে। তো একইভাবে কিন্তু স্পাইডার বা মাকড়সা এক ধরনের জাল সৃষ্টি করে, যেটা শুধুমাত্র কিন্তু আমরা মাকড়সার মধ্যেই এই বৈশিষ্ট্যটা দেখতে পাই এবং অন্যান্য প্রাণীর ক্ষেত্রে আমরা এই ধরনের কোনো বৈশিষ্ট্য দেখতে পাই না। মাকড়সার জাল নির্মাণের পিছনেও কিন্তু মাকড়সার একটা বিশেষ আচরণ উপলব্ধি করা যায়, যেই আচরণটা আমরা অন্যান্য প্রাণীতে দেখি না বলেই অন্যান্য প্রাণীতে এই মাকড়সার জাল নির্মাণের মতো কাজ আমরা পরিলক্ষিত করতে পারি না। মাকড়সা জাল নির্মাণের ফলে কি কি আচরণ আমরা উপলব্ধি করি সেটা আমরা এখন দেখে নিব। প্রথমেই মাকড়সার জাল নির্মাণের প্রথম ধাপে সে যেটা করে সেটা হচ্ছে তার উদরীয় কিছু সিল্ক গ্রন্থি রয়েছে এবং সেই সিল্ক গ্রন্থিগুলো থেকে নির্গত ক্ষরণের সাহায্যে সে সুতা তৈরি করে। অর্থাৎ এই ছবিটা যদি তোমরা লক্ষ্য করো, এখানে দেখবে এটা একটা মাকড়সা এবং তার উদর থেকে কিছু ক্ষরণ নির্গত হচ্ছে, যেগুলো হচ্ছে স্ক্লেরোপ্রোটিন। এবং এই স্ক্লেরোপ্রোটিনগুলো যখন তার উদর গ্রন্থি থেকে বের হয়, সিল্ক গ্রন্থি থেকে নির্গত হয়, তখন সেটা বাতাসের সংস্পর্শে আসে এবং বাতাসের সংস্পর্শে এসে সেটা রেশমি সুতায় পরিণত হয়। এভাবে মাকড়সা তার সিল্ক গ্রন্থি থেকে নির্গত স্ক্লেরোপ্রোটিনের সাহায্যে রেশমি সুতা তৈরি করে এবং এক্ষেত্রে সাহায্য করে থাকে বাতাস। সুতা তৈরির পরবর্তী ধাপে সে জাল বুনতে শুরু করে। প্রথমত সে যখন জাল বোনা শুরু করে, জালটা বোনার জন্য তার ওয়াই আকৃতির একটা ভাড়া নির্মাণ করতে হয়। অর্থাৎ প্রথমেই তার একটা ভিত্তি নির্মাণ করতে হয়, যে ভিত্তিটা ধরে এগিয়ে চলে সে পুরো জালটাকে নির্মাণ করে। সেই ভিত্তিটা কিছুটা এই ধরনের আকারের হয় এবং এইটার চারদিকে সে পরবর্তীতে এভাবে জালক নির্মাণ করে। এরপর ভাড়া নির্মাণের পর ওয়াই আকৃতির ভাড়ার উপর সে লম্ব কাঠামো এবং অরিও স্পোক তৈরি করে। এই যে এখানে আমরা যে এগুলো দেখছি, এই দাগগুলো হচ্ছে কাঠামো এবং এইখানে আমরা কিন্তু আরও বিভিন্ন ধরনের স্পোক দেখতে পাচ্ছি। অর্থাৎ কাঠামোটার পর তারা স্পোক তৈরি করে এবং স্পোকগুলো হয়ে থাকে অরিও। সুতা দিয়ে তারা এই যে লম্বালম্বি যে জিনিসগুলো তৈরি করে থাকে, অর্থাৎ জালটা যে তারা নির্মাণ করতে থাকে, এই জালক নির্মাণের এই ধাপে কিন্তু তারা লম্ব কাঠামো এবং অরিও স্পোক তৈরি করে। এবং এরপর তারা এগুলোকে এক ধরনের আঠালো ক্ষরণ এবং এক ধরনের আঠালো প্যাচ সৃষ্টি করে তারা এগুলোর মধ্যে সংযোগ স্থাপন করে এবং এভাবেই মাকড়সার জালকটা তৈরি হয়। তো এই যে একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা কিন্তু একটা মাকড়সাকে কেউ শিখিয়ে দেয় না বা কেউ বলে দেয় না যে এভাবে এভাবে করতে হবে। মাকড়সা কিন্তু নিজের সহজাত আবেগের মাধ্যমেই টের পায় যে সে এভাবে জালক নির্মাণ করতে পারবে। এবং মাকড়সা মূলত জাল নির্মাণ করে তার চলাচলের সুবিধার জন্য, উড়ন্ত শিকার ধরার ফাঁদ হিসেবে কাজ করার জন্য এবং জালের মধ্যে কোনো কিছু আটকে দেওয়ার জন্য সে এই প্রক্রিয়াটাই অনুসরণ করে থাকে। এবং এই প্রক্রিয়াটার মধ্যে আমরা একটা ইনস্টিংক্টের খুব সুন্দর একটা উদাহরণ দেখতে পাই, যেটা প্রাণীর বিশেষ আচরণ আমরা লক্ষ্য করতে পারি। অর্থাৎ মাকড়সা তাহলে জাল কিভাবে নির্মাণ করে? প্রথমে তার উদর থেকে উদরের সিল্ক গ্রন্থি থেকে ক্ষরণ স্ক্লেরোপ্রোটিন খরিত হয়, সেটা রেশমি সুতাতে পরিণত হয়। সেখানে সে একটা ভিত্তি নির্মাণ করে এবং ভিত্তির চারদিকে জালকের সৃষ্টি করে। এভাবে মাকড়সা তার সহজাত আবেগের মাধ্যমে জাল নির্মাণ করে এবং এটি ইনস্টিংক্টের, প্রাকৃতিক জগতে ইনস্টিংক্টের একটা খুবই সুন্দর একটা উদাহরণ।